স্ক্যান্ডিয়াম হলো একটি রাসায়নিক উপাদান যার চিহ্ন SC এবং পারমাণবিক সংখ্যা 21। একটি রোগ-পোষাদা ধাতব ডি ব্লক উপাদান। এটি ঐতিহাসিকভাবে ইট্রিয়াম এবং ল্যান্থানাইডের সাথে একটি বিরল মৃত্তিকা ধাতু হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এটি 1879 সালে স্ক্যান্ডিনেভিয়া থেকে খনিজ ইউক্সেনাইট এবং গ্যাডোলিনাইটের বর্ণালী বিশ্লেষণের মাধ্যমে আবিষ্কৃত হয়েছিল। স্ক্যান্ডিয়াম যৌগগুলির বৈশিষ্ট্যগুলি অ্যালুমিনিয়াম এবং ইট্রিয়ামের মধ্যে মধ্যবর্তী। ম্যাগনেসিয়াম এবং স্ক্যান্ডিয়ামের আচরণের মধ্যে একটি তির্যক সম্পর্ক বিদ্যমান, যেমনটি বেরিলিয়াম এবং অ্যালুমিনিয়ামের মধ্যে রয়েছে। গ্রুপ 3 এর এই উপাদানগুলির রাসায়নিক যৌগগুলিতে প্রধান অক্সিডেশন স্টেট হল +3। স্ক্যান্ডিয়াম রূপালী বর্ণের একটি নরম ধাতু। বায়ু দ্বারা অক্সিডাইজ করা হলে এটি একটি সামান্য হলুদ বা গোলাপি রং উৎপন্ন করে। প্রকৃতিতে স্ক্যান্ডিয়াম SC45 আইসোটোপ হিসাবে পাওয়া যায়, এটি তার একমাত্র স্থিতিশীল আইসোটোপ। স্ক্যান্ডিনেভিয়া এবং মাদাগাস্কার থেকে পাওয়া বিরল খনিজ যেমন থোটভিটাইট, ইউজেনাইট এবং গ্যাডোলিনাইট হল এই মৌলের একমাত্র পরিচিত উৎস। স্ক্যান্ডিয়ামের বিশ্ব উৎপাদন প্রতি বছর 15 থেকে 20 টন। ধাতব স্ক্যান্ডিয়াম তৈরি করতে অক্সাইডকে স্ক্যান্ডিয়াম ফ্লোরাইডে রূপান্তরিত করা হয় এবং তারপর ধাতব ক্যালসিয়াম দিয়ে রিডিউস করা হয়। USGS রিপোর্ট অনুসারে 2015 থেকে 2019 পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে ছোট স্ক্যান্ডিয়াম ইনগটের দাম প্রতি গ্রামে $107 থেকে $134 এবং স্ক্যান্ডিয়াম অক্সাইডের দাম প্রতি গ্রামে $4 থেকে $5। স্ক্যান্ডিয়ামের প্রধান প্রয়োগ হল ছোটখাটো মহাকাশ শিল্পের উপাদানগুলির জন্য অ্যালুমিনিয়াম স্ক্যান্ডিয়াম অ্যালয় তৈরি। এই খাতগুলিতে 0.1% এবং 0.5% স্ক্যান্ডিয়াম থাকে। এগুলিকে রাশিয়ান সামরিক বিমান, বিশেষ করে মিকোয়ান, কারিভিক, MiG-21 এবং MiG-29 এ ব্যবহার করা হয়েছিল। ক্রিয়া সরঞ্জামের কিছু জিনিসপত্র, যা হালকা ওজনের উচ্চ কার্যক্ষমতার উপকরণের উপর নির্ভর করে, তা স্ক্যান্ডিয়াম অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি করা হয়, যার মধ্যে রয়েছে বেসবল ব্যাট, তাঁবুর খুঁটি এবং বাইসাইকেলের ফ্রেম এবং উপাদান। ল্যাক্রোস স্টিকগুলিও স্ক্যান্ডিয়াম দিয়ে তৈরি করা হয়। আমেরিকান আগ্নেয়াস্ত্র উৎপাদনকারী কোম্পানি স্মিথ অ্যান্ড ওয়েসন সেমিঅটোমেটিক পিস্তল এবং রিভলভার তৈরি করে যার ফ্রেম স্ক্যান্ডিয়াম অ্যালয় এবং টাইটানিয়াম বা কার্বন স্টিলের। তেজস্ক্রিয় আইসোটোপ SC46 একটি ট্রেসিং এজেন্ট হিসেবে তেল শোধনাগারে ব্যবহৃত হয়। স্ক্যান্ডিয়াম ট্রাইফ্লেট হল একটি অনুঘটক যা জৈব রসায়নে ব্যবহৃত হয়।